টেনে টুনে কোনো সম্পর্ক হয় না, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। সম্পর্কে টান থাকতে হয়, যার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, কোনো ভালোবাসা নেই, যেই মানুষটা আপনার জন্য কোনো স্যাক্রিফাইস করে না। আর যাই হোক, মানুষটা আপনার জন্য নয়। আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখনো হয়নি, কারণ হিসেব দিয়ে ব্যবসা হয়, কিন্তু ভালোবাসা বা বন্ধুত্ব কোনোটাই হয় না। तो फिर क्यों आंखों में नमी, क्यों मैं रोता हूँ आज तुमने कहा। টেনে টুনে কোনো সম্পর্ক হয় না, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। সম্পর্কে টান থাকতে হয়, যার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, কোনো ভালোবাসা নেই।